আসসালামু আলাইকুম। সানজিদা ব্লগ অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি নুডলস পাকোড়া, যেটা তৈরি করতে খুবই কম সময় লাগে। অল্প উপকরণ দিয়ে বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এটা ঝটপট তৈরি করা যায়। নুডলসের রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, আর এটা কিন্তু তৈরি করা যায় খুবই সহজে। চলুন দেখে আসি রেসিপিটা কিভাবে তৈরি করা হয়। প্রথমে আমি একটি হাঁড়িতে পানি গরম করতে বসিয়েছি। পানিগুলো বলক চলে আসলে এখানে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিব। আমি এখানে ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। নুডলসে থাকা মশলাগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিব। এ পর্যায়ে যদি নুডলসের মশলাগুলো দেওয়া হয় তাহলে নুডলসের ভেতরে ভালোভাবে মশলাগুলো পৌঁছে যায়, আর নুডলসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। নুডলসটা সিদ্ধ করার জন্য আমি কিন্তু খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, যাতে নুডলসটা সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও শুকিয়ে যায়। এই তো আমার নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে কিন্তু পানিটাও শুকিয়ে গিয়েছে। খুব ভালোভাবে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। হাঁড়ি থেকে নুডলসগুলো আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব 1/4 কাপের মতো কাঁচা মরিচ। দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এরপর অ্যাড করব 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। আমি এখানে 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, তবে পুরোটা কিন্তু আমি ব্যবহার করব না। নুডলসের বাইন্ডিংসটা বুঝে তারপর আমি এখানে বাড়তি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এখন আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে মিশিয়ে নেব। খুবই আলতো হাতে মিশাতে হবে, খুব বেশি চেপে চেপে মেশাতে যাব না, কারণ অনেক বেশি চেপে চেপে যদি মেশানো হয় তাহলে নুডলসগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। নুডলসগুলো মেশাতে মেশাতে এক পর্যায়ে আমার মনে হলো আর কিছু কর্নফ্লাওয়ার দিতে হবে, সেজন্য আমি আরও কিছু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে নুডলসে আরও কিছু কর্নফ্লাওয়ার লাগবে তাহলে আপনারা এরকম ব্যবহার করতে পারেন, তবে একসাথে কিন্তু পুরোটা ব্যবহার করতে যাবেন না। নুডলসগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি নুডলসগুলোকে ঠিক এরকম পাকোড়ার শেপ দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখন আমি একে একে পাকোড়া শেপ করা নুডলসগুলো দিয়ে দিব। পাকোড়াগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার তাপটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু নুডলসগুলো পুড়ে যেতে পারে। পাকোড়াগুলো কাঁটা চামচ দিয়ে এপিট এপিট করে উল্টে পাল্টে দেব, যাতে সবগুলো সমানভাবে ভাজা হয়ে যায়। পাকোড়াগুলো ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি চুলা থেকে পাকোড়াগুলো নামিয়ে নেব। তো ঠিক এরকম ব্রাউন কালার হলে আমি চুলা থেকে পাকোড়াগুলো নামিয়ে নেব। চুলা থেকে এই পর্যায়ে নামালে কিন্তু পাকোড়াগুলো আরও ডার্ক হয়ে যাবে, কালারটা কিন্তু আরও পরিবর্তন হয়ে যাবে। তেলগুলো ছেঁকে নিয়ে এখন আমি পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমার পরিবেশন করার পালা। এই তো রেডি হয়ে গেল আমার মুচমুচে নুডলস পাকোড়ার রেসিপি। এটা বানানোর পর আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে, আর এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। বাসায় অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।